Finally, today we have come after a long time with a a food challenge video. Okay, so তোমরা দেখে নিয়েছো অলরেডি আমরা কি নিয়েছি ফুড চ্যালেঞ্জে। আবারও দেখিয়ে দিই। এই যে চিকেন বিরিয়ানি, আমি অতটা আগাবো না, পড়ে যাওয়ার চান্স আছে। এই যে এগ, এই যে আলু, ইয়েস আলু, ওকে, আর হচ্ছে রাইসের কোয়ান্টিটিটা অনেকটাই আছে, ইকুয়াল আছে, ইকুয়াল কোয়ান্টিটিতে। সো একবার একটু তোল দেখি। আচ্ছা সেমই আছে, শুধু আমারটা একটু পাহাড় করে রাখো, ওটা একটু পড়ে গেছে। তো চলো আজকে চ্যালেঞ্জটা কিভাবে হবে বলে দেয়। টাইম সেট করে দেওয়া হবে 5 মিনিটস টাইম, সে যে যত তাড়াতাড়ি খেতে পারবে তাতেই সে উইনার। হ্যাঁ, সে উইনার হবে, আর যে হেরে যাবে তার জন্য আবারও রয়েছে অতি দিলকুটে পানিশমেন্ট, লাইক আমার সামনে কলকাতা বিরিয়ানি ডিম আলু দিয়ে। তো চলো, আমাদের কাছে বেশি কথা বলাটা একদম উচিত না, যখন সামনে বিরিয়ানি রয়েছে অনলি বিরিয়ানি কথা বলবে। ওকে, সো চলো, আমাদের কাছে 5 মিনিট চলে এসছে, ঠিক আছে? টাইমটা স্টার্ট করি তাহলে। হ্যাঁ কর। 3 2 1 You started. Start. I can't do that. God. হয়ে গেছে। বেশ আস্তে মামা। আস্তে দিবে। বিরিয়ানি একটু ড্রাই মতো না? না, শুকনো না, জল খেতে লাগছে। জলটা আমি বলবো না। ওয়েট, নি ভাই লাইটিং কি হলো? খাস না, ওয়েট। আমার রাইসটা হাড্ডি চলে আসছে। সাইড ডাজন্ট ম্যাটার, রাইসটাকে কতটা খেলো। সাইড ম্যাটার অবভিয়াসলি ব্রো। ডিমটাকে সবাই নেগলেক্ট করে দিচ্ছে। অল্প একটু জল আছে, অল্প। I can't do this with you. Mom. হারলে কোনো অসুবিধা নেই, আমি পরে আরাম করে খেতে পারবো। দিস ইজ মাই ফেভারিট।
একটু চমচম খাবো, হ্যাঁ। দেখ শসাটা আমার দেখ। সো 5 মিনিট ডান। বেঁচে এখানে গেছে। কেউ খেতে বসবে না প্লিজ, আমি পারবো না। দেখিয়ে দাও একবার কতটা হয়েছে তোমার। তুই 18 আমি 13 তুই ভাই প্লিজ লিটারালি। তোর বিরিয়ানিটা বানাতে দিল আমার থেকে। যাই হোক, না চ্যালেঞ্জের মজাই এটা। হ্যাঁ বাট একটা কি হবে, আমি যখন পরে পানিশমেন্ট সব হয়ে যাওয়ার পর যখন এটাকে আমি আরাম করে খাবো তখন তখন সেটা বেচারি পাবো না। ওইটা খাবে। অ্যাকচুয়ালি কিছু পাওয়ার জন্য কিছু ছাড়তে হয়। এই যে আমি পানিশমেন্টটা খেতে হবে না আমাকে, দ্যাটস মাই তুই বেরোনোর কি প্রাইসটা কি পেলি এটা আমাকে তুই বল। নাথিং। পানিশমেন্টটা পাবো না, এটাই আমার প্রাইস। সো চলো, আমি মানে এইটা পানিশমেন্টটা নিজের আমার হাতে বাকি আছে বানিয়েছি। একটুখানি মাংস, একটুখানি ডিম। আমার পুরো রাইসটাই বাকি আছে, আর কিছু বলতে হবে না। রাইস আমার নেই বলতে গেলে, মাংসই পুরো এটা। বাট বিরিয়ানিটা আমরা খুব মজা করে খেয়েছি, খুব ভালো না আমি লাগে। মজা করে খাই। তুই এখন মজা করে খাবি। হ্যাঁ সো ঠিক আছে, আমরা এখন পানিশমেন্টটা নিয়ে আসছি। আমরা কি, আমি আচ্ছা আমরা কি আচ্ছা আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। হ্যাঁ। পানিশমেন্ট এখানে রেডি হয়নি কোনো, পরে দেখা হবে। বাই বাই। না না রেডি হয়ে গেছে, এই সামনেই আছে পানিশমেন্ট। দাঁড়াও 1 মিনিট, 5 5 মিনিট লাগবে না। সো গাইস, guys, আমি নিয়ে চলে এসেছি। আমি না আমার প্রবলেমটা আমি নিজেও বুঝি না, আমার প্রবলেমটা কি আমি এই পানিশমেন্ট পাবো তো আমি দেখো। মানে হেসে যাচ্ছি। দুটো আম সন্দেশ আর ভেতর থেকে এইভাবে কথা বলার কোনো দরকার নেই। কি দিচ্ছে গোলাপ জামুন। আমার রবীন্দ্রনাথ পছন্দ হয়নি সত্যিকারের। সেটা তোমার ব্যাপার, সবার চয়েস সেম হয় না। তোমাকে নেগা It apples to the person, okay? তো এটা হচ্ছে আমার প্রাইস। হ্যাঁ প্রাইসটা হয়ে গেছে, আমার ভিডিও এন্ড করে দিই। প্রাইসটা কি মানে তুই খেলি যে এত তাড়াতাড়ি, বরং ও বলছিল ওই নাকি ভালো হয়েছে, তো মানে ও আয়েস করে খেতে পারবে। তো এটা আমার প্রাইস, যেটা যেটা এর মধ্যে দুটো মিষ্টি ওরও ছিল, যেটা আমি খেয়ে নেবো এখন। মিষ্টি পছন্দ না, তো আমার ভালোই লাগবে এখন খেতে। এখন খেতে ভালো লাগবে তাই। আচ্ছা, এবার হচ্ছে যেগুলো পানিশমেন্ট, সেটা হচ্ছে চমপ্রাস। হ্যাঁ, হ্যাঁ আর হচ্ছে চমপ্রাসটা খুবই ইজি, খাওয়াবে না একদম, আমাকে শুধু চমপ্রাস খেতে দেবো না। হ্যাঁ। তার সঙ্গে কি থাকবে, এই যে কাঁচা পাপড়, কাঁচা পাঁপড়, কাঁচা বাদাম না, হ্যাঁ কাঁচা পাঁপড়। তার সঙ্গে হচ্ছে এটা পিৎজা সস, পাস্তা পিৎজা সস, পাস্তা এটা আমার একদম pizza sauce। মানে পার্সোনালি আমার ঠিক ব্র্যান্ডটারই আছে? ভালো লাগে। আর এই চমপ্রাস। আমি এটা কি করবো এবার, এটা হচ্ছে আমাদের পিৎজা প্লেট হবে এখন। ও ওয়াও, পিৎজা ব্রেডটা দেখা দেখা এখানে দেখি আমার নিচে। আমার হাতে, আমার পানিশমেন্ট আমার হাতে সাজাবো। আই এম অ্যাকসেপ্টিং মাই ডিফিট। দেখুন অ্যাকসেপ্ট করে তো দিয়ে আর দিস না, না, ওকে দিয়ে বুদ্ধি ভাই। হ্যাঁ বিকজ এটা আমার পার্সোনালি একদম জিনিসটা পছন্দ না। দি ভাই আমি তোকে না করলাম তুই। এইটুকুই তো, দেখবি ভালো লাগবে খেতে অনেক। হ্যাঁ ও মাই গড, হোয়াট উইল আই সে, লাইক আসাম বেল পেপারস, পেপারোনিস, আই লাভ ইট। থাক তাহলে সেটা বিরিয়ানি। হ্যাঁ। ঠিক আছে কাজ কর, পানিশমেন্ট দেবো, তুই কাজ কর। সর এখান থেকে, কাজ কর, যা পানিশমেন্ট নিজে হয়েছিস নিজে দিবি, ওর এখান থেকে। আমি এখানে বসবো। দে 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 আমাকে দে নে, চামচটা তো নে। আমি কিরকম মানে নিজের পানিশমেন্ট নিজে কি সুন্দর হাতে নিয়ে বসে আছি, মানে আমার দ্বারাই কি এগুলো সম্ভব? এই যে একটু তাড়াতাড়ি আয় প্লিজ। সসটা আমার হাতে লিপস্টিক লেগে চলে গেছে। এবার দেবো হচ্ছে চমপ্রাস। আমি আমি খুব লক্ষ্মী না, সব মানে হাসি মুখে মেনে নিচ্ছি। তুই এর মধ্যে বোন আর জীবনেও পাবি না। খা, দেখি তো একবার। এই যে মাই গড, মানে কাঁচা জিনিসটা না পাঁপড়, এত তার ব্যাপারটা উপর হচ্ছে- বিচ্ছিরি লাগছে, তার দেখতেই উপর ব্যাপারটা হচ্ছে পাস্তা বিচ্ছিরি। সস, আর তার উপর হচ্ছে চমপ্রাস। এবার চমচটা একবার দেখ। আমি অল্পই দিয়েছি, নে খা এবার সবার সামনে। আপাতত সামনে এখন আমার ফোন নেই।
Oh my god. Oh my god. ফেলে দিয়ে যা, ফেলে দিয়ে, ফেলে দিয়ে। ফেলে দিয়ে আমি কেটে দেবো। প্যানে ফেলিস। খাওয়া হয়ে গেছে? ভালো ছিল। একটা কথা বলবো? এরকম কর, বল। তারা মুখের মানে লেগে আছে। আচ্ছা। honestly একটা কথা বলবো? সেরকম কিছু বাজেও ছিল না। আচ্ছা। মানে আমি সসটা গিলে নিয়েছিলাম তো তার জন্য। বাবা খেয়ে ফেলেছে। হ্যাঁ, ওর নাকি খুব একটা খারাপ লাগেনি, তাহলে আমার পানিশমেন্ট চয়েসে ভুল ছিল। আরো কিছু অ্যাড করতে পাপড়টা হতো। ভালো ছিল না, পাপড়টা স্টিকি হয়ে গেছিল মুখে। ও সো তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানিয়ে দাও। হ্যাঁ, কমেন্টসে please. সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যাঁ, আর হচ্ছে লাইক করে দাও, শেয়ার করে দাও ভালো লাগলে। ভালো লাগলে। ওকে, ভালো লাগবে না মানে আমি বানিয়েছি ভিডিও, ভালো লাগবে না এত সুন্দর করে? আর আমি 100 বছর পরে এসেছি আবার এখানে ফেরত। আমি হ্যাঁ, প্রথম হ্যাঁ। ভিডিওতে ছিলাম, এখন আবার মানে এসেছি। আমরা ভিডিও শুরু করলাম বিরিয়ানি দিয়ে, শেষ করছি চাওয়ান পাস, মিষ্টি, তুই এগুলো রেখে আসবি কিন্তু, পাস্তা আমি তো রাখতে সস, পারবো না। এসব দিয়ে। সব রেখে আসবি। এটা হচ্ছে ভাগ্যের খেল। রেখে আসিস, আর যখন পানিশমেন্টটা হবে ঠিক আছে, ঠিক আছে। এখন কি একটু আছে বিরিয়ানি আমার। ঠিক আছে, চলো আজকে এতটাই শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই।